ডিম ভাপা। ভাপার সাথে বাঙালির আবেগ জড়িয়ে, সে ইলিশ ভাপাই হোক বা ডিম ভাপা। সর্ষে দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর গরম গরম ভাতের সাথে কোনো কথাই হবে না। চলুন কিভাবে এই রেসিপিটা বানানো যায় বা কিভাবে আমরা বানিয়েছি দেখে নেব। ডিম ভাপা বানানোর জন্য আমাদের কি কি লাগছে প্রথমেই সেগুলো দেখিয়ে দিই। সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, টক দই, হলুদ আর লঙ্কার গুঁড়ো। চলুন এগুলোকে আমরা একটা পেস্ট তৈরি করে নিই। কিভাবে পেস্ট তৈরি করব, কোন কোন মশলাটা দিয়ে করব চলুন দেখাই। প্রথমেই আমি 1 চামচ পরিমাণ সর্ষে দিয়ে দিলাম। আমার কাছে কাঁচা নারকেল নেই, তাই আমি এখানে নারকেলের গুঁড়োটাই ব্যবহার করছি। দিলাম পোস্ত। পোস্তটা কিন্তু একেবারেই অপশনাল, এটা কিন্তু আমরা চাইলে স্কিপ করতে পারি, বা নারকেল নেই বলে বাকি রান্নার প্রসেস আমরা করতে পারবো না এমনটাও নয়। এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু নিজেদের অনুযায়ী দিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, একটুখানি রঙের জন্য ব্যবহার করছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা চাইলে আমরা আরেকটু বেশি দিতে পারি কিংবা স্কিপ করতে পারি। সাথে দিয়ে দিলাম আর একটু জল। আমি আরও একটু জল দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। অল্প একটু জল দিয়েই আমি একটা খুব ভালো করে ঘন একটা পেস্ট প্রথমে তৈরি করে নেব। তারপর যদি মনে হয় যে আরও একটু জল লাগবে তাহলে কিন্তু পরবর্তীকালে জল দেব। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি যে কৌটোর মধ্যে ভাপাটা তৈরি করব সেই টিফিন কৌটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাটাকে। মশলার জারটার মধ্যে অনেকটাই মশলা রেখে রয়েছে, তাই আমি একটু জল ধুয়ে মিক্সির বোলটাকে পরিষ্কার করে সর্ষেটার মধ্যে জলটা দিয়ে দেব। মশলার মধ্যে জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চাইলে আপনি সর্ষের তেল এর মধ্যে দিতে পারেন, তবে আমি একেবারে শেষে একটুখানি সর্ষের তেল ব্যবহার করব, আর তাই এখন আমি কোনো রকম সর্ষের তেল ব্যবহার করছি না। এখানে রয়েছে 4টে সিদ্ধ করা ডিম। ডিমগুলোর গায়ে অল্প করে চিড়ে নিয়েছি, আর তারপর দিয়ে দিচ্ছি সর্ষের মধ্যে। খুব ভালোভাবে এখন মশলাটা আমরা একবার আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। ডিমটা চিড়ে দেওয়ার ফলে মশলার মধ্যে যে নুন এবং স্বাদটা রয়েছে সেটা ডিমের মধ্যে অল্প অল্প ঢুকে যাবে। খেতে কিন্তু ডিমটা আরও ভালো লাগবে। তাই আমি সর্ষেটাকে ডিমের সাথে একটু উল্টোপাল্টা করে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2টো একটু করে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিলাম ওপর থেকে একটু সর্ষের তেল। আমি এখানে 1/2 চামচ তেল প্রথমে ব্যবহার করছি, নামিয়ে নেওয়ার পরে আরও একটু সর্ষের তেল ব্যবহার করব। এখন টিফিন কৌটোর ঢাকাটা লাগিয়ে দিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম জল গরম করতে। আমি এখানে একটা পুরাতন কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি, কারণ ভাপ রান্না করলে কড়াইয়ের মধ্যে দাগ তৈরি হয়ে যায়, তো সেটা অ্যাভয়েড করার জন্যই আমি এই কড়াইটা ব্যবহার করেছি। টিফিন কৌটোর একেবারে নিচের অংশে জলটা থাকবে এমন অবস্থায় আমাদের দিতে হবে। 5 মিনিট এভাবেই আমি রান্না করেছি, এবং তারপর যতক্ষণ না জলটা ঠান্ডা হয়েছে ততক্ষণ পর্যন্ত কৌটোটা জলের মধ্যেই ছিল। এখন জল থেকে তুলে নিয়েছি, একটু একটু গরম আছে। এই অবস্থায় আমরা গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করব। এভাবে আমি প্রথমে দেখে নিচ্ছি যে জল রয়েছে কিনা। যদি জল থাকে তাহলে কিন্তু আরও একটু ভাপে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আমাদের একেবারেই থিকনেসটা পারফেক্ট আছে। এভাবেই আমরা আজকে পরিবেশন করব। এর মধ্যে এখন আমি ওপর থেকে দিয়ে দেব একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধটা সর্ষের সঙ্গে খুব ভালো যায়, তাই ওপর থেকে সর্ষের তেলটা আমি এবার দেব। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর আমি আবারও সবটা মশলা খুব ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একেবারেই ভিন্ন স্বাদের আমাদের ডিম ভাপা। এখন এটা আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটি আমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। কেমন হয়েছিল ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ।